রিমোট কন্ট্রোল। আমার হাতে কাছে রিমোট কন্ট্রোল দেখতেই পাচ্ছেন। আপনি রিমোট কন্ট্রোল যদি ইউজ না করতে চান অবশ্যই আপনার ম্যানুয়াল টাচ আছে, এই যে আপনার আছে বাটন দেওয়া আছে, আপনি বাটন দিয়ে কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন আমার চ্যানেল ডিএন স্টোর। আর আজকে আমি আপনাদের একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হবে একটা হলো ইলেকট্রিক গিজার, যেটা ইলেকট্রিক হিটার বলে। তো এইটা দেখাবো একবার সম্পূর্ণ রিমোট কন্ট্রোলের এবং খুব উন্নত মানের একটা কোম্পানির, খুব সুনামধন্য একটা কোম্পানি, খুব ভালো মানের একটা কোম্পানির। তো আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হবে গাজি ব্র্যান্ডের। আপনি দেখেন এই যে লেখা আছে ওয়াটার হিটার গাজি ব্র্যান্ডের। আর গাজি ব্র্যান্ডের প্রোডাক্ট যারা একবার কিনছেন তারা তো বুঝতে পারতেছেন যে আসলে প্রোডাক্টগুলো কমপ্লিট খুবই কম, রেয়ার, একবার নাই বললেই চলে। তো আজকে আমরা যে আপনাকে ওয়াটার হিটার দেখাবো সেটা হবে, দেখেন একবারে রিমোট কন্ট্রোল। আমার হাতে কাছে রিমোট কন্ট্রোল দেখতেই পাচ্ছেন। আপনি রিমোট কন্ট্রোল যদি ইউজ না করতে চান অবশ্যই আপনার ম্যানুয়াল টাচ আছে, এই যে আপনার আছে বাটন দেওয়া আছে, আপনি বাটন দিয়ে কাজ করতে পারবেন। কমানো বাড়ানো সেট আপ ডাউন সবই কিন্তু এখানে করতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনার ডিজিটাল একটা দেওয়া আছে। এটা কিন্তু আপনি যদি একবার যখন আপনি এটা হিট করবেন এটা কিন্তু 48 ঘন্টা পর্যন্ত কিন্তু আপনাকে এটা কিন্তু গরমটা থাকবে। অর্থাৎ তার মানে বুঝতে পারতেছেন যে বারবার আপনার হিট করার কোনো প্রয়োজন নেই এটাতে। তার মানে আপনার এনার্জি সেভিং হবে, কারণ এটা হলো 2000 ওয়াটে কাজ করবে, 220 ভোল্টে চলবে। তো খুব ভালো মানের একটা গিজার আমরা নিয়ে আসছি, যেটার ক্যাপাসিটি বলে দিয়েছি, ক্যাপাসিটি হবে মাত্র 30 লিটারের। 30 লিটার ক্যাপাসিটি কিন্তু আপনার এটা, আপনি 30 লিটার ক্যাপাসিটি তো বুঝতে পারছেন। 30 লিটার যদি একবার পানি একবার হিট হয় 24 ঘন্টা পর্যন্ত থাকবে, 48 ঘন্টা পর্যন্ত থাকবে। আর আপনি কিন্তু এটা চাইলে একবার হিট দিবেন, এরপর বারবার হিট দিবেন, এরকম কিন্তু এটা দরকার নেই। কারণ বিভিন্ন রকমের গিজার আছে, বিভিন্ন ধরনের সমস্যা হয়, অনেকে আমাদের কাছে অনেক রকম কমপ্লেন করছেন। আর এই সমস্ত গিজারগুলো কিন্তু একবারে আপনি মনে করেন একবার নিরাপদ, যেহেতু এটা প্লাস্টিক বডি। দেখেন আপনি যদি এটা আপনার টয়লেটের ভিতরে রেখে যদি আপনার এটা রেখে দেন কিন্তু আপনার কিন্তু ক্ষতি হবে না, কোনো রকমের টাঙ্কি ফাটবে না, কোনো রকমের ঝামেলা নাই। আপনাদের হয়তো প্রথমত একটু কোয়ালিটিটা ভালো কিনবেন, একটা কিনবেন, বারবার কিনবেন না। আপনাদের কাছে কি 2 বছরে 4-5টা গিজার অনেকে চেঞ্জ করেন, আমরা দেখছি। কিন্তু এই একটা গিজার কিন্তু আপনাকে 10 বছর চেঞ্জ করতে হবে না। একটা গিজার লাগাবেন, একবারে সেম ফিক্সড হয়ে যাবে। আর আমি আপনাদের জন্য একটু ভালো মানের গিজার কেন আনি বা ভালো মানের প্রোডাক্টগুলো কেন আনি, কারণ কি আমার কাছ থেকে যারা প্রোডাক্টগুলো কিনেন তারা অবশ্যই, আমি জানি আমরা বিদেশি ভাই বোনদের জন্য অনেক বেশি পরিমাণ প্রোডাক্ট কিনেন। আর তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেওয়া মানে কি, তাদের টাকাগুলো অনেক কষ্টের টাকা। একটা জিনিস কিনবে যাতে 10 বছর 20 বছর কিনতে না হয়, এই জন্য আসলে এই প্রোডাক্টগুলো দেওয়া। আর এটা কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন। 1 বছর যদি কোনো সমস্যা হয়ে যায় আমরা ঠিক করে দেবো, ঠিক না হলে কিন্তু আমরা রিপ্লেস করবো। এবং এটা আপনি 1 বছর পরে কেন, 5 বছর পরেও যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে ফোন করবেন। যদি কোনো পার্টস নষ্ট হয় আমরা পার্টসের টাকাটা আপনাদের আমাদের দিবেন, আমরা কিন্তু আবার নষ্ট করে দেবো। এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে, আমরা এটা বলে দিই। আর এটা যেহেতু আপনার 30 লিটার ক্যাপাসিটি আমরা বলে দিচ্ছি, রিমোট কন্ট্রোল সবই বলে দিচ্ছি। আর এটা আপনার প্রাইসটা পড়তেছে 14,500 টাকা। 14,500 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে হোক এবং ঢাকার ভিতর হোক, যেখান থেকে নেবেন, কুরিয়ার ডেলিভারি বা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন। আমাদের কাছে গাজির আরও অনেক মডেলের আছে, আরও এগুলো হবে আপনার একটু এটা ডিজিটাল, আর ওগুলো ডিজিটাল ছাড়া ওগুলো ম্যানুয়ালি, ওগুলো আমাদের কাছে আছে। ওগুলো আপনার 12,000 13,000 এরকম প্রাইসের ভিতরে পাবেন। তবে এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন না খুব দ্রুত কালেক্ট করেন, কারণ আমাদের কাছে কিন্তু প্রোডাক্টগুলো একবারই রেয়ার, খুবই কম পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হলো 21-22-23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স। আমাদের আরেকটা শোরুম আছে, যেটা 406 407, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট অবস্থিত, ঢাকা নিউ মার্কেটে। অনেকে মনে করেন যে এটা চিটাগাং নিউ মার্কেট কিনা বা খুলনা নিউ মার্কেট কিনা, কিন্তু না ভাই, আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেটের পিছনে যে কাঁচা বাজারটা আছে বিশ্বাস বিল্ডার্স, এখানে অবস্থিত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে, আপনাদের মাঝে আসবো আবার। আসসালামু আলাইকুম।